क्या बोल रहे थे मेरी हाइट के बारे में? এই নাতি ভাই হই না যা কথা আছে। এইসে বুড়া ডাকো কে আইতাছি। কি হইছে দাদা ডাক দিলা যে? নাতি ভাই এখন তুই তো জানসি তোর দাদিটা তো বহুত আগে মারা গেছে। এখন আমারও তো বয়স তেমন হয় নাই, আমারও তো একটু সকাল লাভ জাগে। এখন তাহলে একটা বিয়ের শাদী তো করা দরকার, তাহলে নয় একটা পাত্রী দিকে আহি। আরে নাতি ভাই কি ভাবো? আরে দাদা কিছু না, কোনে মেয়ে দেখবার দেবে? নাতি ভাই বয় আমি রেডি হয়ে আহি। আচ্ছা দাদা চালো চালাইও, আবার বন্ধা ঠেকাইও না। अभी मजा आएगा ना भिड़ो। আরে নাতি ভাই খারা তুই এমনা চ্যাং করতে করতে যাচ্ছি যে আরে দাদা সমস্যা পাত্রী নাই। দেখবার দাম আমি, তুই এমনা করতে করতে যাবেন তাই হুনই খারা কি হইছে? তোর তো আবার মানুষের গোয়াই খোঁচা দেওয়া অভ্যাস আছে। হুম। ওই বাচ্চা যায় কিন্তু আবার মানুষের গোয়াই ব্যাগের সামনে খোঁচা দিস না। আরে না দাদা টেনশন করো না, আসো। আরে তোরে নিয়ে তো আমার ব্যাগ ডর। আরে দাদা কোন বাইতে মেয়ে দেখবার দেবেন সি? নাতি ভাই ওই যে ওদিনকে যে ওই যে রাস্তায় খাড়ি রয়েছিলাম একটা মেয়ে দেখলাম না, হ্যাঁ। ওটার তো পরিচয় আমি নিছি। কোনে বাড়ি? ওটা তো এই যে আমাকে পাশের গ্রামের আমলের মেয়া। হ্যাঁ? সেই বাইতে যাবে তুমি মেয়ে দেখবা? ওই বাচ্চা মেয়ে দেখবা। হাই হাই রে। এ দাদা এটা কথা। ও? মেয়ে যে দেখছেন যাবেন সি? হ্যাঁ। এর বাপে কি জানে? আরে নাতি তুই কইস না গেলেই হবো। নো নো। ছেলে মালিক সাহেব দান যে বলছেন সার দেন একবার দুইটা কামলাও লাগবো। কোন খেতে? ওই যে পশ্চিম পাড়া যে খেত আছে না, ওইটাই। হ্যাঁ। আচ্ছা কালকে সকালবেলা তুইটা কামলা নিয়ে যায়, হ্যাঁ? দোকান থেকে সার নিয়ে, হ্যাঁ খেতে দিয়ে দিস, আচ্ছা ঠিক আছে? আর দুইটা কামলা নিয়ে যান। আচ্ছা নিয়ে যাস, নয় করে নিয়ে যাস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবাজিরা কে? তোমাদের তো চিনতে পারলাম না। চাচা আমাদের তো চিনবেন না, আমরা অনেক দূর থেকে আসছি। তো শুনলাম আপনার বাড়িতে নাকি একটা মেয়ে আছে, ওই মেয়েকে দেখার জন্য আসছে। হ্যাঁ বাবাজিরা, আমার বাসায় একটা মেয়ে আছে, যেহেতু আপনারা খবর দেওয়া আসেন নাই, যেহেতু আসছেন, ঠিক আছে আপনারা বসেন, আমি মেয়ে দেখানোর ব্যবস্থা করতেছি। এই অলি পয়সা দিত। বাবাজিরা আপনারা তাহলে ব্রেঞ্চে বসেন। দাদা ওই যখন কইছে কাম মনে আছে নাতি মেয়ে কো আইবনি বহ আইবো ভিডিও বেনছে বলবেন নাকি? একটু বসো তো বই বেনছে তো কইছে কাম হবো। চাল চালাই ফির তো বন্ধ হয়ে গেল গা।